পরাজয়ের বীজ বাইরে জন্মায় না, মাটির গভীরে যে হাত অযত্নে বপন করে, ফসলের দায়ও তারই কাঁধে ওঠে। ভাগ্যের আকাশে কালো মেঘ জমে না অকারণে। অদৃশ্য কারিগর রাত্রির আড়ালে নিজেই তো আঁকে বিদ্যুতের রেখা। কর্ম এক নীরব নদী, অন্তঃসলিলা স্রোতে বহি চলে অবিরাম। তার জলে ধুয়ে যায় কৃত্রিম রং, উন্মোচিত হয় শিলার প্রকৃত রূপ। মিথ্যার রঙিন পাল তুলে কেউ যদি চায় বিপরীত স্রোতে ভাসতে, সত্যের সাগর তবু টেনে নেয় গভীরে। সেখানে প্রতিটি ঢেউ বিচারকের মতো। অবহেলার অন্ধকারে যে প্রদীপ নিভে যায়, তার ধোঁয়া দিয়ে কি আলো লেখা যায়? শুকনো পাতায় আগুন লাগিয়ে বসন্তের দাবি করা যায় না, কারণ ঋতু আসে নিয়ম মেনে, শুধু শব্দের জাদুতে নয়। পরাজয় কোনো হঠাৎ বজ্রপাত নয়, এ এক দীর্ঘ প্রতিধ্বনি। কর্মস্বরে উচ্চারিত প্রতিটি ভ্রান্ত সুর ফিরে আসে দ্বিগুণ তীব্রতায়। যে হাত পাথর ছোড়ে অকারণে, তারই জানালায় প্রথম ফাটল ধরে। মিথ্যার প্রচার যেন ধুলোর উপর আঁকা রাজপ্রাসাদ, দূর থেকে ঝলমল, কিন্তু এক ফোঁটা বৃষ্টিতেই ভেঙে পড়ে। সত্যের ভিত্তি শিলাখণ্ডের মতো, নীরব, কঠিন, অবিচল। নিজের ছায়াকে দোষারোপ করে সূর্যকে অভিযুক্ত করা বৃথা, কারণ আলো যেখানে দাঁড়ায়, ছায়া সেখানেই জন্ম নেয়। কর্ম যদি হয় বিশুদ্ধ দীপশিখা, পরাজয়ের অন্ধকার সরে যায় নিঃশব্দে। অভিযোগ নয়, শুদ্ধতার পথে প্রত্যাবর্তনই মুক্তি। কর্মের আয়নায় মুখোমুখি দাঁড়িয়ে শিকারের সাহসী প্রথম বিজয়, কারণ জয় কোনো বাহ্য অলঙ্কার নয়, এ এক অন্তর্লীন সুর, যা সত্যের তারে বাধা থাকলেই অম্লান হয়ে বেজে ওঠে।